আপনাদেরকে তো আগেই বলছি ফয়সাল আসছে RTR 4B নিয়ে আমরা যাচ্ছি বেড়াতে। নাজমুল একটু এইদিকে একটু অ্যাটেনশন প্লিজ। হ্যাঁ, কি অবস্থা তোমার? আজকে আমরা যে বেড়াতে যাচ্ছি বাইক ট্যুরে, কেমন লাগতেছে? হ্যাঁ, ভালো ভালো ভালো, শুধুই ভালো। এদিকে আছে সাইদ মামা, উনি নিয়ে আসছে CBZ Xstreet RTR Xstreet। কি অবস্থা মামা? এক্সট্রিম কি অবস্থা তোমার? আজকে যে তুমি টাকা নিয়ে গেছে, কোন ছেলে নিয়ে গেছে? ও নিয়ে গেছে। তুই টাকা নিলি কেন? ওর টাকা নিলি কেন? আমরা এখন MC কলেজের ছাত্রছাত্রী ছাউনি এখানে আছি। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। greencyclepedia.com এর পক্ষ থেকে আজকে আমরা একটু অন্যরকম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হচ্ছে আমরা আজকে বেশ কয়েকজন মিলে বাইক ট্যুরে গিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে উৎমাচড়া নামক একটা স্থানে, যেখানে প্রাকৃতিক গ্যাস কূপ থেকে বের হয়ে মাটির উপরে আগুন জ্বলে। হ্যাঁ, এইরকম। এবং একটা পুকুর আছে, যে পুকুরে আমরা শুনেছি যে এই পুকুরে নাকি অনেক গ্যাস উতরে উঠে। তো আমরা এটা দেখার জন্য আজকে বিকেলবেলা আমরা সবাই মিলে আম্বরখানা পয়েন্ট থেকে জড়ো হয়ে ওইখানে যাব। আমরা এখন রওনা হচ্ছি। আমরা এখন হরিপুর বাজার থেকে প্রায় 3 কিলোমিটার আগে হাতের বামে একটা রাস্তা গেছে, যেটা উৎমাচড়া গ্যাস ফিল্ডের ওইদিকে গিয়েছে, যেখানে পাহাড়ের উপরে আগুন জ্বলে বা মাটির মধ্যে আগুন জ্বলে। আমরা এখন বাম পাশে যে কাটা রাস্তা আছে এদিক দিয়ে ঢুকতেছি। তো দর্শক আপনারা সাথেই থাকেন। যা ভিউয়ার্স, আমরা একটা ভাঙ্গা রাস্তায় এসে পড়ছি। এইখানে এসে আমরা এই খানাকন্দ পেরুইয়ে এখানে রাস্তা পেরোনো যাচ্ছে না। আমরা দুজন পেরুইছি, একজন আটকে গেছে। মেঘলা আকাশ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আমরা বৃষ্টি উপেক্ষা করেই ওখানে যাচ্ছি। কেউ রেইনকোট নিয়ে আসি নাই, এটা হচ্ছে কথা। যে দুইজন পেরুচ্ছে। ভাই কি নাম তোমার? রাহিদ। কোনখানে তোমাদের বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, এখানে বেড়াতে আসছো? আচ্ছা ঠিক আছে, যাও তাইলে। আমাদের এক্সপার্ট বাইকার এখান থেকে এটাকে উঠাইয়া দিবে, এটা উনি উঠাবে এখান থেকে। এখানে বেশ খানাকন্দ রাস্তা পেরিয়ে একটা গহীন মানে সুড়ঙ্গের মতো রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। চলে আসছি আমরা সেই কাঙ্ক্ষিত পুকুরের সামনে। আমরা একটা পুকুরে যাব, যে পুকুরটায় সবসময় আগুন জ্বালায়। ওরা পড়ে গেল কেন? এই কি হলো তোমাদের রাহিদ? পিছনে আসছে নাজমুল।
বন্ধুরা আগেই চলে আসছে। যে পুকুরটার জন্য আমরা আসছি, এই পুকুরটা এখানেই। ভিউয়ার্স, যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, এটা হচ্ছে এটার নিচ থেকে, পানির নিচ থেকে অনেক গভীর, মাটির গভীর থেকে বুদবুদ আকারে গ্যাস উঠতেছে। যে এই গ্যাসগুলো আমরা সংরক্ষণ করতে পারতেছি না, আমাদের প্রযুক্তিগত দক্ষতা না থাকার কারণে আমরা এটা সংরক্ষণ করতে পারতেছি না। এই গ্যাস প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে কয়েক হাজার মেট্রিক টন গ্যাস এখান থেকে উদ্গীরণ হচ্ছে, যেটা আমাদের দেশের যে প্রাকৃতিক সম্পদ আসলে এখানে এইভাবে নষ্ট হচ্ছে, এটা খুবই দুঃখের ব্যাপার। আমরা ফিরে যাচ্ছি এখান থেকে, আমরা যারা আসছিলাম আমরা ফিরে যাচ্ছি এখান থেকে। অনেক সুন্দর লোকেশন, অনেক পাহাড়ি রাস্তা। ঠিক আছে, লেটস গো। টান দে মন। Falling on my head like a memory, falling on my head like a new emotion. আকাশে অনেক মেঘ। I wanna walk in the open wind, I wanna talk like a lovers do, I wanna dive in the ocean. Is it raining with you? Talk to me like lovers do. Walk with me like lovers do. Talk to me like lovers do. And tearing me apart like a new emotion. I wanna breathe in the open wind, I wanna kiss like lovers do, I wanna dive in the ocean. Is it raining with you? Talk to me like lovers do. Walk with me like lovers do. এখানে ব্রেক দেখেন, পারছে না। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন উৎমাছড়া যেখানে আমরা আসছি, এখানে গ্যাস খনি ছিল, গ্যাস কূপ ছিল। এখানে জায়গায় জায়গায় এই যে অগ্নিকুণ্ড জ্বলতেছে, আগুন জ্বলতেছে। এই যে এদিক দিয়ে গ্যাস বেরোচ্ছে, এদিক দিয়ে গ্যাস বেরোচ্ছে, হ্যাঁ প্রচণ্ড গ্যাস বেরোচ্ছে। এই যে প্রতিটা কূপে কূপে এই যে আগুন জ্বলতেছে, প্রতিটা কূপে আগুন জ্বলতেছে। এই যে আমরা যদি এইদিকে দেখি তাইলে এখানে দেখা যাচ্ছে, এইখানে একটা জায়গা আছে যেখানে
যেখানে খোলা প্লেসেই আগুন জ্বলতেছে। এটা বেশ দেখার মতো একটা ব্যাপার। হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণ গ্যাস, আমাদের দেশের প্রাকৃতিক গ্যাস আমরা সংরক্ষণ করতে পারতেছি না, এই জন্য এগুলা। হ্যাঁ, এখানে বারবিকিউ পার্টি করতে পারলে মজা লাগতো, এখানে বারবিকিউ করা যাবে। আমরা ফিরে যাচ্ছি এখান থেকে, আমরা যারা আসছিলাম আমরা ফিরে যাচ্ছি এখান থেকে।